হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এখন হচ্ছে গিয়ে সকালবেলা 9:15 বাজে। তো আজকে ছাগল বের করেছি 9টার দিকে। ওরাও চেঁচামেচি করেনি সকালে, তো বের করে আমি হচ্ছে গিয়ে ঘর সুরে দিয়েছি, একটা ঘর ঝাড় দিয়ে দিয়েছি, আর একটা ঘর আমার আম্মু ঝাড় দিচ্ছে। তো এরা হচ্ছে গিয়ে এখন খেতে চাচ্ছে। এই ঘরটা আমি ঝাড় দিয়ে দিয়েছি, আর ওই ঘরটা আমার আম্মু ঝাড় দিচ্ছে এখনো। তো এই ফাঁকে আমি এদের খাবার দিয়ে দিব। আমি ভেবেছিলাম আজকের ভিডিওটা মুরগির ঘর থেকে শুরু করব, তাই এরা যে পরিমাণ চেঁচামেচি করতেছে, তো ভাবতেছি যে আগে এদের খাবারটা দিয়ে দিই, দিয়ে তারপর আমি মুরগির ঘরে যাই। তো ভিউয়ার্স, এরা খাচ্ছে। আসলে আজকে সকালে একটু মেঘও ছিল, যার জন্য আমরা একটু আলসেমি করেছি বের করতে। তো আলসেমি করতেছিলাম, আর এরাও তেমন চেঁচামেচি করতেছিল না, যার জন্য আর কি একটু লেট করেই বের করলাম। দেখেন, এটা কিন্তু ছোট্ট বাচ্চাটা, এটা কিন্তু ভুসি খায়। আচ্ছা দেখি, মার কাছে যাই। এটাই তো ভাই, তো ভাই, মার কাছে চলো। তো এই তো আমার মা এই বাচ্চা দুটো নিয়ে খাচ্ছে, আর এটা আবার পানি খাচ্ছে। এই ম্যাডাম পানি খাচ্ছেন। তো ফিডার নিয়ে এসেছি, একটু পরে দিব এদের। তোর মায়ের সাথে একটু ভুসি খেয়ে নেক, মুরগিদের খাবারটাও দিয়ে দিই। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা মুরগির ঘর থেকে শুরু করব বলেছিলাম এই কারণে যে আমি আপনাদের বলেছিলাম যে গতকালকে আমার মুরগিটা বাচ্চা ফোটানো শুরু করেছে। তো গতকালকে দুপুর 2টার দিকে আমি দেখে গিয়েছিলাম যে মুরগিটা বাচ্চা ফুটানো শুরু করেছে। হ্যাঁ, তো 2টা বাচ্চা ফুটিয়েছিল। তো আমার হিসাবে যে আজকে রাতে আর এই পর্যন্ত, সকাল পর্যন্ত সবগুলো বাচ্চা সে ফুটিয়ে ফেলবে, কিন্তু মুরগিটা করলো কি যে আজকে এখন পর্যন্ত এসে দেখি যে 4টা বাচ্চা ফুটেছে। হ্যাঁ, তাও 4টা বাচ্চা পুরোপুরি ফুটেনি, মানে 3টা ফুটেছে, আর একটা মাত্র বের হয়েছে হয়তো। তো আমি বুঝতেছি না মুরগিটা এমন কেন করতেছে। আমার আম্মু বলতেছে যে মুরগিটা হয়তো বা মানে বাচ্চা ফুটানোর জন্য ভালো না। তো দেখা যাক কি করে। আমার তো মনে হয় যে মুরগিটা আমি ভালোভাবে হিসাব রাখিনি, যার জন্য আমার মনে হচ্ছে যে মুরগিটা 2 তারিখে আমি বসিয়েছিলাম। তো গতকাল সেই হিসেবে 18 দিন গিয়েছে, তো 18 দিন থেকে বাচ্চা ফুটানো শুরু করেছে। তো আমরা জানি মুরগি যেহেতু 21 দিনে বাচ্চা ফুটিয়ে ফেলে, তো আমি দেখি আরো 2 দিন ওয়েট করব, দেখি মুরগিটা বাচ্চাটা প্রপারলি ফুটাতে পারে কিনা। বা গতবার এতগুলো ডিম দেওয়ার, 15টা ডিম দেওয়ার পরও মাত্র 6টা না 7টা বাচ্চা ফুটিয়েছিল ও। তো আর এইবার তো 13টা ডিম দেওয়া হয়েছে। তো 12টা ডিম দিয়েছিলাম, 13 নম্বর ডিমটা সে কুচে বসার পরে পেরেছিল। তো যাই হোক, অ্যাটলিস্ট 10টা বাচ্চা তো সে ফুটাবে নাকি। তো সে মাত্র 4টা বাচ্চা তাও 2 দিনে ফুটালো। তো দেখা যাক আরও কোনো বাচ্চা সে এই 2 দিনে ফুটাতে পারে কিনা। তো এই তো বাচ্চা, আর এই তো মুরগিটা, ওই তো ওর পেটের নিচে বাচ্চা, আর এই যে এরা খাচ্ছে। আমি এখানে আছি দেখে এরা ঠিকভাবে খেতে পারছে না, তো আমি দেখি চলে যাব, এরা ভালোভাবে খাওয়া দাওয়াটা শেষ করুক। আজকে অনেকদিন পর আমার নিজের কাছে পরিবেশটা ভালো লাগতেছে, কারণ সবগুলা ছাগল আজকে বের করে দিয়েছি, যার জন্য আমার নিজের কাছে এই পরিবেশটা খুবই ভালো লাগতেছে। আর হচ্ছে যে একটু রোদ আসলে ছাগলগুলা কিছু কিছু ঘরে উঠিয়ে দিব। তো বাইরে থাকলে আসলে ভিডিও করতে ভালো লাগে, সবগুলাকে একসাথে ভিডিওতে পাওয়া যায়। ঠিক আছে, এই তো ভুসিটা খাওয়া শেষ। তো এরপর হচ্ছে গিয়ে একটু পর কিছুক্ষণের মধ্যে আমি এদের সাইলেজ দিয়ে দিব। আজকে আবার আমি 11টার দিকে একটু বাইরে যাব, আমার আসতে আসতে বিকাল 5টা বেজে যাবে। তো সারাদিন আম্মুই এদের রাখবে, যার জন্য হচ্ছে কিছুক্ষণ পর আমি একটু রোদটা ভালোভাবে উঠলে আমি এই সাইডের এই ছাগলগুলোকে সরিয়ে ঘরে তুলে ফেলবো, নয় আম্মুর একার পক্ষে এগুলা সব টানাটানি একটু কঠিন হয়ে যাবে। তো এখন আমি হচ্ছে গিয়ে ওই পিচিদের হচ্ছে গিয়ে একটু ফিডার খাইয়ে দিব, তারপরে হচ্ছে গিয়ে এদের সাইলেজ দিয়ে দিব। মা, এটা কি খাবে? তোমরা খাবে এটা? তো ভিউয়ার্স, এদের আমি এখন সাইলেজ দিয়ে দিয়েছি। আর এই সাইলেজগুলো যে একটু সাইজে বড় আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এই সাইলেজটা কেনার কারণ হচ্ছে যে এটা একটু আমি দামে কম পেয়েছি, যার জন্য কিনেছি। এবং খারাপ না, আমার ছাগলরা খায়। হ্যাঁ, আর সাইলেজ তো টুকিটাকে একটু নষ্ট করে, একদম সব যে চেটে পুটে খাবে তা তো না। তো সেম এই ক্ষেত্রেও সেটাই হয়, খুব বেশি বড়গুলা মানে একটু শক্ত টাইপের গুলা আর খেতে পারে না। এছাড়া মোটামুটি সবকিছুই খেয়ে ফেলে। শক্ত বলতে কি, এই যে এই ধরনের দেখেন এই লাঠিটা, এটা তো আসলে ছাগল খেতে পারবে না। এটা দেখেন আমি হাত দিয়ে ভাঙতে পারছি না। হ্যাঁ, এটা কি পরিমাণ শক্ত। তো
তো এই ধরনের জিনিসটা তারা খেতে পারে না, এছাড়া বাকি সম্পূর্ণটাই মোটামুটি শেষ করে ফেলে। তো সবাই খাচ্ছে, যার জন্য ভাবলাম যে এটা যেহেতু একটু দামে কম, একটু সাইজে বড় হলেও আমি আমার ছাগলদের জন্য এটাই এখন ব্যবহার করছি। এটা আবার সেকেন্ড বস্তা চলতেছে। তো সাইলেজটা এখন দিনে 2 বার দেওয়া হচ্ছে, যেহেতু এখন আমি পর্যাপ্ত কাঁচা ঘাস খাওয়াই আমার ছাগলদের, কিনে খাওয়াচ্ছি। যেহেতু এখন ছাগল বেড়েছে, তো কস্টিংটা হিসাব করলে দেখা যায় যে অ্যাভারেজ হয়ে যায়, তো সেই জন্য আমার এখন সমস্যা হচ্ছে না। ইনশাল্লাহ সামনে ছাগল আরও কিছু সংখ্যক বাড়লে এইটুকু প্রবলেমও ইনশাল্লাহ হবে না। আর আমি যেহেতু এখন পর্যন্ত আমার খামার থেকে কোনো ছাগল এখনো বিক্রি করিনি, তো সব কিছুই মোটামুটি আমার মানে টাকার যে ইনভেস্টমেন্টটা সব আমার মানে ইনভেস্টমেন্টটাই হচ্ছে। এখন পর্যন্ত এখান থেকে কিছু উঠে আসেনি। উঠে আসার মধ্যে এই যে আমার প্রোডাকশন বেড়েছে খামারে টুকিটাকি। তো এটাই হচ্ছে বিষয়। আর অনেক ভাই আমাকে সাজেস্ট করেছেন যে ছাদের উপরে আমি যেন একটা ছাউনি করে দেই, তাহলে দেখা যাবে যে এতগুলা ছাগল বৃষ্টি রোদের মধ্যে টানাটানি করা আমার জন্য খুবই কষ্টকর। তো সেই বিষয়টা আমি আর আমার আম্মু আরো অনেক আগেই ভেবেছে, কিন্তু যেহেতু এখন পর্যন্ত আমি আমার খামার থেকে কোনো ছাগল বিক্রি করিনি, ওদের খাবারের পিছনে আমার মোটামুটি অনেক টাকা ইনভেস্ট হয়ে যাচ্ছে। তো তো দেখেন এই বাচ্চাগুলা কিন্তু সাইলেজ খাচ্ছে, এই যে পিচ্চিগুলা, হ্যাঁ এরা সাইলেজ খাচ্ছে। যেটা বলতেছিলাম, তো এখন আসলে ওরকম টাকা আমার হাতে নেই যে আমি উপরে ছাউনিটা দিব, তবে ইনশাল্লাহ দিব। হ্যাঁ ইনশাল্লাহ দিব। আপনারা 1 বছরের মধ্যে দেখতে পারবেন যে আরো বেশ কিছু জিনিস আমি খামারে করেছি। অনেক কিছুই এখনো ইনকমপ্লিট রয়েছে, সেগুলো আরো ভালোভাবে পরিপূর্ণভাবে ঠিকঠাক করার ইচ্ছা আছে। এখন আপাতত চালাচ্ছি কোনোভাবে, এখন একটু কষ্ট হলেও ছাগল টানাটানি করে নিয়ে চলতেছি। তো এই কষ্টের কথা নিয়ে আগামী ভিডিওতে আরেকটা জিনিস আমি শেয়ার করব আপনাদের সাথে, শুরু থেকে আসলে এদের পিছনে কি পরিমাণ স্ট্রাগল আমাকে করতে হয়েছিল। তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এটুকুই থাক। তো ইনশাল্লাহ ভাইয়া আমি ছাউনি দিব, কিছুদিন যাক আমি ছাউনি দিব, যেহেতু টাকা পয়সারও ব্যাপার। তো ছাগল এবার কিছু বিক্রি করব, তো তারপরে দেখা যাক খামারে কিছু কিছু কাজ আমি করাবো সেই টাকা দিয়ে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।